একদা জঙ্গলের গভীরে জাম্বো নামের এক খুব বিশেষ হাতি শাবক বাস করত। কিন্তু জাম্বো অন্য হাতি শাবকদের মতো ছিল না। যখন তার বন্ধুরা ধূসর রঙের ছিল, জাম্বো তখন নরম, স্বর্গীয় সাদা আলোয় ঝলমল করত, যেন সে চাঁদের একটি টুকরো তার নিজের মধ্যে বহন করত। তার ত্বক শুধু সাদা ছিল না, এটি একটি মৃদু, উষ্ণ আলো স্পন্দিত হতো, যা তাকে বনের গভীরতম ছায়াতেও সহজে খুঁজে পেতে সাহায্য করত। জাম্বোর মা, কালী নামের এক জ্ঞানী ও শান্ত বিশাল হাতি, তার অনন্য শাবককে খুব ভালোবাসতেন। তিনি জানতেন যে জাম্বোর দুটি তাকে আলাদা করে তোলে, কিন্তু এটি তাকে অবিশ্বাস্যভাবে সুন্দরও করে তুলেছিল। প্রতি সন্ধ্যায়, যখন সূর্য দিগন্তে ডুবে যেত, জাম্বোর দুটি আরও স্পষ্ট হয়ে উঠত, তাকে একটি জীবন্ত, শ্বাস-প্রশ্বাস নেওয়া তারায় পরিণত করত। অন্যান্য প্রাণীরা তাকে অবাক হয়ে দেখত, তাদের চোখে থাকত নীরব প্রশংসা। এক রৌদ্রোজ্জ্বল দুপুরে, জাম্বো খেলাধুলায় ভরা শক্তি নিয়ে একটি বিশেষ রঙিন প্রজাপতির পিছু ধাওয়া করতে গিয়ে কালীর থেকে একটু বেশি দূরে চলে গিয়েছিল। সে নিজেকে জঙ্গলের এমন এক অংশে আবিষ্কার করল যা সে চিনত না, এবং তার দ্যুতিময় শরীরে ভয়ের একটি ছোট কাঁপুনি বয়ে গেল। কালী নরমভাবে শুঁট তুলে ডাকল একটি ছোট, চিন্তিত শব্দ। জলাশয়ের কাছে ফিরে এসে কালী তার হৃদয়ে একটি পরিচিত টান অনুভব করলেন। তিনি জানতেন জাম্বো কাছাকাছি আছে, কিন্তু তার মাতৃত্বের প্রবৃত্তি তাকে বলল যে সে কিছুটা পথ হারিয়ে ফেলেছে। তার শুঁট তুলে তিনি একটি গভীর অনুরণিত ডাক দিলেন, একটি শব্দ যা গাছের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়ে তার শাবককে ঘুরে ফেরার পথ দেখাল। জাম্বো তার মায়ের সান্ত্বনাময় ডাক শুনে সহজাতভাবে শব্দের দিকে হাঁটতে শুরু করল। যখন অন্ধকার জঙ্গলে প্রবেশ করতে শুরু করল, তার সাদা দুটি তার বাতিঘর হয়ে উঠল। সে শুধু কালীর কণ্ঠ অনুসরণ করছিল না, সে নিজেই নিজের পথ আলোকিত করছিল, ক্রমবর্ধমান সন্ধ্যায় একটি ছোট, উজ্জ্বল আলো। অবশেষে বাঁশের ঝোপের মধ্য দিয়ে জাম্বো কালীকে দেখতে পেল। কালী অপেক্ষা করছিলেন, তার চোখ স্বস্তিতে নরম। জাম্বো তার দিকে ছুটে গেল, তার দ্যুতিময় মাথা তার উষ্ণ চামড়ার পাশে গুঁজে দিল। কালী তার সুর দিয়ে তাকে জড়িয়ে ধরলেন, ভালোবাসা ও আশ্বাসের একটি নীরব আলিঙ্গন। সেই দিন থেকে জাম্বো আর কখনো বেশি দূরে যেত না। জাম্বোর নরম সাদা দুটি চাঁদের আলোর সাথে মিশে গিয়েছিল, জঙ্গলের হৃদয়ে এক সত্যিই জাদুকরী দৃশ্য তৈরি করে।